একসময় একটি সুন্দর বনের ভেতর একটি বড় গাছের ডালে এক কাক বাস করত। কাকটি ছিল খুবই চালাক, কিন্তু মাঝে মাঝে একটু বেশি আত্মতৃপ্ত হতো। একদিন কাকটি খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল এবং কিছুক্ষণ পরেই একটি সুস্বাদু পনিরের টুকরো পেয়ে গেল। পনিরের টুকরোটি মুখে নিয়ে কাকটি আনন্দের সাথে উড়ে এসে তার প্রিয় গাছের ডালে বসল। সে ভাবছিল কিভাবে এই পনির খাবে এবং তার আজকের খাবারের আনন্দ উপভোগ করবে। ঠিক তখনই সেই বনের কাছ দিয়ে এক শিয়াল হাঁটছিল। শিয়ালটি ছিল খুবই ধূর্ত ও কৌশলী। সে দূর থেকে কাকটিকে দেখল। শিয়াল ভাবল, এই পনিরটি যদি আমি পেতাম তবে আজকের খাবারটা বেশ জমত। কিন্তু কাক তো সহজে এটা ছাড়বে না। আমাকে কিছু কৌশল করতে হবে। শিয়ালটি কাকের দিকে এগিয়ে গেল এবং মিষ্টি কণ্ঠে বলল, ওহে বন্ধু কাক, তুমি কত সুন্দর। তোমার কালো পালকের উজ্জ্বলতা দেখে তো মনে হচ্ছে তুমি বনের রাজা। তোমার মতো গায়ের রং কারো নেই। তোমার ডানা কত মসৃণ এবং সুন্দর। তুমি দেখতে কতই না রাজকীয়। কাকটি শিয়ালের প্রশংসা শুনে একটু মুগ্ধ হল। তবে সে জানত যে শিয়াল খুবই ধূর্ত। কিন্তু শিয়ালের প্রশংসায় কাকটির মন মজে গেল। শিয়াল বুঝতে পারল যে কাকটি তার ফাঁদে ধরা পড়ছে। তাই সে আরও কৌশল করে বলল, তোমার কণ্ঠ নিশ্চয়ই অনেক মধুর। যদি তুমি একটু গান গেয়ে শোনাতে তবে এই বন আরও মধুর হয়ে উঠত। আমি তোমার গান শুনতে খুব ইচ্ছুক। এত প্রশংসা শুনে কাকটি আর চুপ থাকতে পারল না। সে ভাবল, শিয়াল ঠিকই বলছে, আমার কণ্ঠ তো সুন্দর। তাকে একটু গান শোনানো যাক। কাকটি তার মুখ থেকে পনিরের টুকরোটি না নামিয়ে গান গাওয়ার চেষ্টা করল। কিন্তু গাইতেই তার মুখ থেকে পনিরটি পড়ে গেল নিচে। শিয়াল সাথে সাথে পনিরটি তুলে নিল এবং মুচকি হাসতে হাসতে বলল, ওহে কাক, তোমার গানের কণ্ঠ খুবই ভালো, কিন্তু তুমি বুঝলে না, আমি তোমাকে বোকা বানিয়েছি গু। শিয়ালটি তাড়াতাড়ি পনির খেয়ে ফেল এবং বনের ভেতর দিয়ে চলে গেল। কাকটি তখন বুঝতে পারল যে সে শিয়ালের প্রশংসায় মুগ্ধ হয়ে বড় ভুল করেছে।